আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন ভাই বসে আছে। তো উনি আমাদের কম্পিউটার ল্যাব থেকে একটি পিসি বিল্ড আপ করে, এটি হচ্ছে 4000 জিবি হার্ড ডিস্ক, 120 জিবি এসএসডি, 8 জিবি র্যাম দিয়ে 22 ইঞ্চি মনিটর, আইপিএস প্যানেলের খুবই ভালো মানের একটি মনিটর দিয়ে টোটাল একটি পিসি বিল্ড আপ করে 28,500 টাকার ভিতরে। তো আপনারা যারা মোবাইল ফ্ল্যাশিংয়ের কাজের জন্য অথবা পার্সোনাল ব্যবহারের জন্য অথবা আপনারা এডিটিং কাজের জন্য একটি পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন একবারে কম প্রাইসে, এইচডি আইপিএস প্যানেলের 22 ইঞ্চি মনিটর সহ টোটাল একটি পিসি, আজকে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে আমাদের এখানে যে ভাই পিসিটি বিল্ড আপ করছে আমাদের কাছ থেকে, এই পিসিতে কী কী প্রোডাক্ট আছে ওনার ইনভয়েস সহ আপনাদেরকে দেখাবো, টোটাল আপডেট প্রাইস। তাহলে আপনারা প্রত্যেকটা পিসিতে যে যে প্রোডাক্ট লাগানো থাকে প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা প্রাইস জানতে পারবেন এবং এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো এখন আমরা কথা বলবো আমাদের এখানে যে ভাই আসছে, মিলন ভাই। তো উনি অনেক দূর থেকে আসছে এবং উনি পিসি নেওয়ার আগে আমার সাথে অলরেডি একবার এসে দেখা করে যায়। তারপরে ওনার সাথে কথা বলে আমারও ভালো লাগছে এবং উনিও ব্যক্তিগতভাবে অনেকটাই ভালো মানুষ, যার ফলে ওনার সাথে আমার কথা হওয়ার পরে উনি পিসিটি আমাদের এখান থেকে বিল্ড আপ করে। তো এখন আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা সবাই? জি, আমরা অবশ্যই ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনার বাসা কোথায়, মানে আপনি কোথায় থেকে আসছেন? বাসা হবিগঞ্জের আজমিরিগঞ্জে। আজমিরিগঞ্জে? তো এটি তো অনেক দূরে। অনেক দূরে। তো প্রথম আসতে কয় ঘন্টা লাগছে, কি দিয়ে আসছেন? হয়তো 4 ঘন্টা 4.5 ঘন্টা লাগছে। ও আচ্ছা। তো আপনি যে পিসিটি আমাদের কাছ থেকে এত টাকা দেওয়া বিল্ড করছেন, তো এটি দিয়ে কি কাজ করবেন আপনি? এটা গান ডাউনলোড দিব আর এই মোবাইলের কাজ করা হইব, অনলাইনে পাসপোর্টের কাজ। আপনার কি দোকান আছে না দোকান নিছেন? দোকান শুরু করবো এটা নিয়ে। ও আচ্ছা, আপনার দোকানের নাম দিছেন না? দোকানের নাম দেই নাই, নাম দেওয়া হইব আর কি, যে ওই সৌরভ টেলিকম। ও আচ্ছা আচ্ছা। তো আপনি এত দূর থেকে আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়াতে মানে এসে পিসি নিছেন, তো আপনি হবিগঞ্জ সদর বা বিভিন্ন জায়গাতে পিসিটি নিতে পারতেন। আপনাদের একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে, তো দেখার পর আমার কাছে খুব ভালো লাগছে। আপনার তো ফোনে কথা বলছি, কথা বলার পরে আমার কাছে মনে হয়েছে যে এখান থেকে নিলে আমি প্রতারিত হব না, ঠকবো না, তো এই জন্য আসা আর কি। জি জি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, উনি আসলে যে কাজের জন্য পিসিটি বিল্ড আপ করছে, তো সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি যে নতুন দোকানটি স্টার্ট করবে যাতে উনি ভালোভাবে কাজ করতে পারে। তো এখন ওনার কম্পিউটারটি সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে, আমরা ওনাকে পিসিটি ডেলিভারি দিয়ে দিব। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো এই পিসিতে মূলত কি কি প্রোডাক্ট আছে। এটি হচ্ছে ওনার ইনভয়েস, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ওনার টোটাল যে পিসির প্রাইস আছে মনিটর সহ কিবোর্ড মাউস সহ 28,500 টাকা মাত্র। তো এর মধ্যে কি কি আছে, প্রথমত আমরা আসুসের একটি মাদারবোর্ড ওনাকে দিছি, আমরা 81-এর মাদারবোর্ড। তারপর হচ্ছে আমরা এর প্রাইস ধরছি 3700 টাকা। তারপর হচ্ছে অ্যাপটেকের একটি কেচিংয়ের প্রাইস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 1300 টাকা। তারপর হচ্ছে ওনাকে আমরা জুহর বা রামাস্তার র্যাম দিছি 2400 টাকা। i3 4th জেনারেশনের প্রসেসর দেওয়া হয়েছে 3400 টাকা, 3.60 গিগাহার্টসের, 120 জিবি রামাস্তা, এসএসডি 1550। তারপর হচ্ছে গেমিং পাওয়ার সাপ্লাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়েছে 1000 টাকা, কুলার মাস্টার কুলিং ফ্যান 450, আর হচ্ছে এখানে ডাব্লিউডি এবং হিটার সি কোরিয়ানের 2TB হার্ড ডিস্ক দেওয়া হয়েছে 3900 টাকা এবং একটি মনিটর 6900 টাকা 22 ইঞ্চি। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো প্রথমত যে কেচিংটি দেওয়া হয়েছে, এটি হচ্ছে 1250 টাকা, অ্যাপটেকের ছোট মডেলের কেচিংটি, যারা আমাকে এর আগে আপনারা বলছিলেন। তো আমাদের কাছে অ্যাপটেক, তারপর হচ্ছে উইনবোর্ড, তারপর হচ্ছে হাই পাওয়ার বিভিন্ন ব্র্যান্ডের কেচিং আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো চয়েস করে একটি কেচিং নিতে পারবেন। তারপর হচ্ছে ওনাকে আমরা যে পাওয়ার সাপ্লাইটি দিচ্ছি, এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গেমিং পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার এটি হচ্ছে এর প্যাকেট, এটি 18+ এবং এটি খুবই ভালো মানের একটি 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই।
তো অনেক পাওয়ার সাপ্লাই লেখা থাকে 500-600 নর্মাল পাওয়ার সাপ্লাই, কিন্তু এগুলো 500 ওয়াট মূলত থাকে না। তো গেমিং পাওয়ার সাপ্লাই যেগুলো আছে ভালো কোয়ালিটির, তো 350 ওয়াট থেকে 350 ওয়াটই পাওয়া যাবে। এবং এই পাওয়ার সাপ্লাইয়ের যে ফ্যান আছে এর মধ্যে একটি খুবই ভালো মানের একটি ফ্যান দেওয়া আছে, বড় ফ্যান। তো এর ভিতরে যতগুলো পার্টস আছে এই পার্টসগুলোকে খুব সহজেই টেম্পারেচার কন্ট্রোল রাখতে পারে। এবং এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে আপনারা একটি গ্রাফিক্স কার্ড এবং এই মাদারবোর্ডে এক্সট্রা আরেকটি অতিরিক্ত একটি র্যাম, একটি গ্রাফিক্স কার্ড এবং আরও 3টি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এর প্রাইস হচ্ছে 1100 টাকা, 450 টাকা কুলার মাস্টার কুলিং ফ্যান। এবং এর মধ্যে যে মাদারবোর্ডটি দেওয়া হয়েছে আসুসের, আপনারা দেখতে পাচ্ছেন 81 এর একটি 4 জেনারেশনের মাদারবোর্ড। এর মধ্যে আপনারা 4 জেনারেশনের i3, i5, i7 ব্যবহার করতে পারবেন। তো ওনার বাজেট একটু কম ছিল, যার ফলে আমরা ওনাকে 4 জেনারেশনের i3 3.60 গিগাহার্টসের দিয়ে দিছি, যাতে স্পিডটা অনেকটাই ভালো পাই। এর প্রাইস 3400 টাকা ধরাইছে। আর মূলত 3.40 এবং 3.00 গিগাহার্টসের প্রসেসরগুলোর প্রাইস হচ্ছে বর্তমানে 3000 টাকা করে আপনারা অ্যাভেলেবেল পাবেন। যেগুলো গিগাহার্টস বেশি এগুলোর প্রাইস একটু বেশি। তারপর হচ্ছে রামাস্তার একটি এসএসডি দেওয়া হয়েছে, এটি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এর প্রাইস 1550 টাকা, আমরা 1600 টাকা সেল করি। যারা পিসি বিল্ড আপ করে আমাদের কাছ থেকে তাদেরকে প্রতিটা প্রোডাক্টে আমরা 50 থেকে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকি। তারপর হচ্ছে আমরা এখানে হার্ড ডিস্ক দিছি WD-র 2TB 2টি হার্ড ডিস্ক। তো এগুলো হচ্ছে কোরিয়ান হার্ড ডিস্ক, অরিজিনাল কোরিয়ান, খুবই ভালো মানের। এই হার্ড ডিস্কের প্রাইস হচ্ছে আমরা বিক্রি করি 4200। ওনাকে আমরা পিসি প্যাকেজ অফারের মধ্যে 3900 টাকা করে দিছি। এগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং আমরা একটি 8GB র্যাম দিয়ে দিছি। তো এই হচ্ছে ওনার টোটাল পিসিতে মূলত 2TB করে 4TB হার্ড ডিস্ক, 120GB SSD, 8GB র্যাম, গেমিং পাওয়ার সাপ্লাই, ভালো মানের কুলার এবং ভালো মানের প্রসেসর, আসুসের মাদারবোর্ড দিয়ে আমরা 81 বোর্ড দিয়ে টোটাল এই পিসিটি। এবং আমরা ওনাকে যে মনিটরটি দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওনার মনিটর এবং ওনার উইন্ডোজও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আরও প্রয়োজনীয় সফটওয়্যার সেট করে দিয়ে ওনাকে দিয়ে দিব। পাশাপাশি এর সাথে ওনাকে আমরা 900 টাকার এফোর্টেকের অরিজিনাল কিবোর্ড মাউস আমরা ওনাকে দিয়ে দিছি। ওনার একবারে কিবোর্ড মাউস পাওয়ার কেবল থেকে ধরো টোটাল প্যাকেজ হচ্ছে 28500 টাকা। তো আপনারা যারা মোবাইল ফ্ল্যাশিংয়ের কাজের জন্য অথবা মোবাইলের দোকানের জন্য একটি কম প্রাইসে পিসি নিতে যাচ্ছেন, আপনারা এই বাজেটে একটি পিসি আপনারা নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে যারা কম বাজেটে একটি পিসি কিনতে যাচ্ছে তারা পিসিতে কি কি প্রোডাক্ট থাকে এবং এগুলোর প্রাইস সম্পর্কে তারা একটি ধারণা পাবে। এবং আপনারা যারা অনলাইনে এই পিসিটি বিভিন্ন জেলাতে অর্ডার করতে চাচ্ছেন বা আমাদের দোকানে এসে একটি পিসি বিল্ড আপ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা কনফার্ম করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।